আমি একটা হাতের বালা বানাচ্ছি, দেখি ওয়াও খুব সুন্দর লাগছে আমার বালা। দেখি তো বেটা ব্যথা পেয়েছি আমি, এটা কোনো বেলা হলো? ফেলো তো তুমি, এটা তো ব্যথা পাবে। এরকম দাঁত দিয়ে তোমাকে বালা বানাতে হবে না, আমি তোমাকে অনেক সুন্দর একটা কাঠের বালা বানিয়ে দিই। চলো আমার সাথে দাদু। তো এখন আমি এই দাদুর জন্য একটা কাঠের বালা বানাবো। তো আমি কাঠের বালাটা কীভাবে বানাবো সে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথম যদি আপনি কাঠের বালা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি একটা কাঠ নিয়ে নিয়েছি, কাঠ নেওয়ার পর এখন গোল শেপ দিয়েছি, সে অনুযায়ী সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর একটু ডিজাইন করছি, বালা জিনিসটা অবশ্যই একটু ডিজাইনার হবে যাতে দেখতে অনেক সুন্দর হয়। এই যে আমি বালা প্রায় বানিয়ে ফেলেছি, এখন ফিনিশিং করছি আর একটু কালারও করছি যাতে দেখতে অনেক সুন্দর হয়। আর এটা একটু গোলাপ ফুলের ডিজাইন দিয়েছি। তো আপনি যদি নিউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার বালাটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার বালা রেডি। এই যে নাও দাদু, তোমাকে বালা বানিয়ে দিয়েছি, আজকে থেকে এই বালাটাই তুমি পরবে। বালাটা অনেক সুন্দর হয়েছে, সবাই লাইক করে